হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর তো আজকে একটা স্নিজিং ভিডিও নিয়ে এসেছি, আর তার জন্য নিয়েছি লং গ্রাস। এটা দিয়ে আজকে স্নিজিং হবে। আর এইটা একটা রিকোয়েস্টেড ভিডিও, আর এই রিকোয়েস্টটা ছিল পার্টনারের সঙ্গে স্নিজিং ভিডিও। তো এই যে পার্টনার নিয়ে আসছি দুজন, তো দুজন পার্টনারকে নিয়ে আজকে স্নিজিং ভিডিওটা করব। আর আমার গলাটা একটু বসা বসা আছে, মানে তোমরা একটু মানে বুঝে নিও যে গলাটা একটু বসে আছে, কেমন? তো চলো। আর দেখো, আরেকটা রিকোয়েস্ট ছিল, মানে স্নিজিং ভিডিওর অনেকগুলো রিকোয়েস্ট ছিল, তার মধ্যে আবার মানে একজন বলেছিল যে আউটডোর, মানে ভিডিওটা আউটডোর করতে। তো আমাদের আউটডোর আর কোথায় বলো, তাই বাড়ির ছাদে চলে আসছি আউটডোর ভিডিও করতে বাড়ির ছাদে চলে আসছি। এই যে দেখো ইসটা দেখা যাচ্ছে তো বাড়ির ছাদে চলে আসছি ভিডিও করতে। আর এখন হলো বিকেলবেলা। গুড ইভিনিং সবাইকে। তো চলো ভিডিওটা শুরু করি। বেশি কথা বলবো না, বেশি কথা না বলে ভিডিওটা ফটাফট শুরু করে দিই, কারণ বেশি বড় ভিডিও করব না। তো এই যে লং গ্রাস, এটা দিয়ে স্নিজিং ভিডিও হবে। ফার্স্ট অ্যানিকে দিই। অ্যানি হাই বলো, জোর বলো, মুখ দিয়ে বলো হাই। আচ্ছা এদিকে আছে, আমার কাছে আছে, সামনে আসো, সামনে যাও। হ্যাঁ আমার কাছে আছে, হ্যাঁ দেখি বেশি ঢুকাও। হ্যাচু, ও ঢং করে হ্যাচু দিয়ে দিচ্ছে। দিতেই দেয় না, আবার বলে হ্যাচু। ছোট পাতলা। থাক। আচ্ছা একটু অন্যরকম করি, আমি দিই ভাইকে দিই। আমি একাই দিই, একাই দিই। একাই দাও। কই একটা আছে, আসতেছে না, উল্টা করে দিই। বেলাতে এটা দিই, সেই লাগে না, লাগলে না। তখন থেকে হবে হবে হচ্ছে না। এটা নাও।
তোর মার অবস্থা দেখ। নাকে লিয়ে ফেলেছি। দুটো কি দুটো? बड़ा हो गया और बड़ा और बड़ा और बड़ा और बड़ा नाच ও, ওখানে বসো, ওখানে বসো। এনে তোকে দিই। না কেন? তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, কারণ দেখো একদম মানে সন্ধে হয়ে আসছে, একদম মানে সূর্য তো ডুবেই গেছে অনেকক্ষণ আগেই। একটা মানে একটা লাল একটা আভা হয়ে গেছে, দেখো সব কালারগুলো কেমন যেন চেঞ্জ হয়ে গেছে। তো আমার পার্টনার তো বেশি দিতেই পারলো না স্নেজিং, তো আমি যতটুকু পারলাম করলাম, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এতটুকুই। তো চলো আজকের জন্য টাটা, আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা করে দাও, টাটা।